হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার বিড়াল মিকু আগেছে মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর ওর পেটটা যদি খেয়াল করেন তাহলে বড় হয়ে গেছে। জি হ্যাঁ, আমরা 100% শিওর না, কিন্তু 99% শিওরিটি আছে যে ও প্রেগনেন্ট। আর আশা করি ওর বাচ্চা কিছুদিনের মধ্যে হবে, যদি আসলেই ও প্রেগনেন্ট হয়ে থাকে। অ্যান্ড যা দেখা মনে হয়, আপনারা যদি দেখেন ওর পেট অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ক্যামেরায় যতটুকু বোঝা যায় জানি না। আর আমি আরেকটা জিনিস নিয়ে টেনশন করছি, যেহেতু ও জন্ম থেকে কানা, আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন ওর চোখগুলো কেমন সাদা দেখার। তাই আমি চাই না ওর বাচ্চার এই সমস্যাটা হোক, আল্লাহ জানি না হয়। আর এই যে আমার মিলু মিলু। আর আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই পাজির বিড়ালটা কে? দেখতে একটু নোংরাও, এটা বাহির থেকে আসা একটা বিড়াল, রাস্তার বিড়াল, যদিও বা এটা সাহস নেক্সট লেভেল। যদি বংশগতভাবে বলি তাহলে এটার মা আমার মিলুর বউ। হ্যাঁ, যদি বংশগতভাবে বলি এটার মা আমার মিলুর বউ, এই হিসেবে আমার মিলু এটার বাপ। কিন্তু জানি না কেন জানি ছেলে বাপকে মারে, ঠিক না রে? এই আমার মিকুকে মারে, এটা একটু বেশি রাগী টাইপ বিড়াল। যদি আপনারা বিশ্বাস না করেন, আমার কিছু করার নেই, প্রচুর রাগী। আর আমার মিকু একটা অনেক শান্ত, একটা বসুষ্ট কিউট বিড়াল। অ্যান্ড আমি কিভাবে বলবো, আমি একটু হ্যাপি আবার একটু টেনশন হয়েছে, কিন্তু মিলু আর মিকুর যে পরিমাণ মাঝে মধ্যে মারামারি হয়, ও যেভাবে লাফালাফি করে, আর এটা তো নিশ্চিতই আমি হয়ে গেছি কি বড় পেট হয়েছে যে। অ্যান্ড আমি 2-3 বার ওর পেটের কর্নারে হাত দিয়ে একটু ধক ধক আওয়াজ পাইছি, মানে হার্ট বিটের সাউন্ড পাইছি, একটুখানি হার্ট বিটের সাউন্ড পাইছি। আয় কুটু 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 কি করে কি করে। আর এটা অনেক খেলাধুলাই করে। আমার মিকু এখানে বসে রয়েছে, তো একটু ক্যাট ফুড দিই। এই বিড়ালটা অনেক বাজে। গুডু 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 গুডু। তো এই যে আমার 3টা বিড়াল, এই যে মিলু মিকু। আমি হ্যাপি আছি, মানে কিউট লাগে ওদের, মিলু মিকু। যখন দেখি ওদের ভাল লাগে, যে কি আমরা 3জনই খাবারের জন্য অপেক্ষা করে। তোমরা কত বেশি খাও, তোমাদের 2-3 বারের বেশি ভাত দিছি। তুই জানোস আমার মিলুর জায়গায় যদি অন্য বিড়াল হইতো কি খারাপ, দেখছেন দেখছেন দেখছেন, একটা পাজিল বিড়াল। তো খাওয়ান দিছি তোরে, বাসায় থাকার জায়গা দিছি, আর তুই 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 আমার বাসায় আমারই মারস, সাহস কম না। আর মিলু আর মিকু, আমার মিকুটা কত বলো। আর তুই মোবাইলও খা, মোবাইল খা, খাবি মোবাইল খাবি, কাপু কাপু বাপ কাপু কাপু। কিন্তু এটা চোখগুলো অনেক সুন্দর, মানেন বা না মানেন। হাই, তো আজকের জন্য ব্লগ একটুকুই, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মিকুর এই খুশখবরিটা শুই না।